হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখুন, আজকে যে প্রবলেমটি তুলে ধরেছি, ভার্টিক্যাল লাইন কিন্তু এর অ্যাকচুয়ালি ফল্ট হয় হরিজেন্টাল সেকশন থেকে। তো এটাই আপনাদেরকে আমি দেখাবো। তবে এই সমস্যাটি 3-4টি জিনিস অবশ্যই চেক করা উচিত। তো সেটি কী চেক করব সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। এই যে ভার্টিক্যাল লাইনটি দেখছেন, আসলে এটা কোন কোন সেকশানের বা কোত্থেকে এই প্রবলেমগুলো সমস্যার সমাধান করা যায়, চলুন দেখে আসি। তো আজকে আমি আমার এক কাস্টমারের বাড়িতে আজ টিভিটি রিপেয়ারিং করতে এসেছি। আজকে আপনাদেরকে এখানেই দেখাবো। তো যেটা বলছিলাম যে এই সমস্যাটি আমরা কি জিনিস চেক করব, সমস্ত কিছুই কিন্তু দেখব। তো আগে আমরা এইগুলো সমস্ত কিছু ডিসকানেক্ট করে নেব। তো সমস্ত কিছু খুলে নিয়েছি, আর যেগুলো আপনি দেখবেন আপনার সুবিধা মতো ওগুলো আপনি ডিসকানেক্ট করে খুলবেন। তো এই যে সমস্যা, যে সেকশানটি যেটা বলছি সেটা কিন্তু হচ্ছে ভার্টিক্যাল লাইন। হ্যাঁ, এটা অনেকে হরিজন্টাল লাইন বলে, এটা সেটা নয়, এটা হচ্ছে ভার্টিক্যালি লাইন। এটার ফল্ট হরিজন্টাল সেকশান থেকে হয়। হরিজন্টাল সেকশান অনেকে হয়তো বুঝবেন না, সেই হরিজন্টাল সেকশানটা আমি দেখাচ্ছি। আগে আমি এগুলো সব খুলে নিয়ে রেডি করি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। ভিডিও অবশ্যই তো লাইক করবেন, প্লাস শেয়ার করবেন। তো আমি পিসিবিটা করে নিয়েছিলাম, তো মিটার কানেকশানটি করে নিলাম। তো আগে ভোল্টেজটি দেখাবো। এই এই যে ভিডিওকন বলুন বা সানসুই বলুন, এই সব সেটে যখন স্ট্যান্ড বাই প্রথমে হয়ে থাকে, সেটা আমাদেরকে যখনই অন করবেন রিমোট দিয়ে অন করতে হয়। সেই জন্য আমি এই সাইডে যে প্যানেল সুইচটি দেখছেন ওটা আমি আমার কাছে রেখে দিয়েছি। তো এখন ভোল্টেজ কিন্তু প্রত্যেকটি লো দেখাবে, কারণ যেহেতু স্ট্যান্ড বাই অবস্থায় ভোল্টেজটি লো দেখায়। মানে যেখানে সবাই থাকে 110 ভোল্ট, সেই 110 ভোল্টের জায়গায় ভোল্টেজটি আপনার 66-65 এরকমই ভোল্টেজ দেখাবে। এটি কিছু কিছু কোম্পানিতে এরকম ভোল্টেজ দেখায়, প্রত্যেকটি ভোল্টেজই লো দেখাবে, কিন্তু এটা কোনো প্রবলেম নয়। প্রবলেম হচ্ছে হরিজেন্টালের সেকশনের সমস্যা। তো এমনিতে যেগুলো দেখছি আমি, অবশ্যই এটা একটু এঁচে গেছে, এটা কারণে নয়। আমি এগুলো সমস্ত কিছু এই দিক দিয়ে চেক করব। যদি এই বোর্ডে সমস্ত কিছু এগুলো ওকে থেকে থাকে, এটাই হচ্ছে হরিজেন্টাল সেকশন। ইয়োকটা আপনাকে দেখাবো, ইয়োক কীভাবে চেক করতে হয়। তো ইয়োকটা চেক করাটা সবচেয়ে বেটার হবে, কারণ ইয়োকের লেগে সমস্যাটি হয়ে থাকে। যদি হরিজেন্টালের এই সমস্যাটি যদি কোনো তার বা লুপ কেটে যায়, তো প্রথমে আমি ইয়োক চেক করছি। ভার্টিক্যাল সাইড দেখুন 6.4 ওহমস। এবার যেটি চেক করব এটা হচ্ছে হরিজেন্টাল সেকশন, মানে এই সেকশনটা যদি ফল্ট হয়ে থাকে তবেই কিন্তু এই সমস্যাটি হয়। কিন্তু যেহেতু আমি ইয়োক সাইড চেক করছি যে ওকে দেখাচ্ছে, তার মানে এটা ইয়োকের সমস্যা নয়। তাহলে সমস্যাটি কোথায়? দেখুন ওখানে ওর নিচে যে ইয়োকের সাথে যে বুশ পিএফ দেখাচ্ছে আপনাকে, বুশ পিএফ, এই যে বুশ পিএফগুলো থাকে নেগেটিভে পজিটিভের সঙ্গে, আমার মোবাইলটা নিয়ে দেখাতে পারছি না, দাঁড়ান 1 মিনিট।
এই দেখুন, আপনারা খেয়াল করতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। তো ওই পিএফটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, যেটার ভ্যালু ভ্যালু হচ্ছে 574 জে 400 ভোল্ট। তো এই পিএফটি ড্যামেজ আমি মিটারে চেক করে দেখেছি, বা এটা আপনাদের মিটারে চেক করে দেখাবে না। যদি আপনার এরকম ধরনের মিটার দেখছেন, সেম এই মিটারেই একমাত্র পিএফ চেক হয়, আদার্স নর্মাল মিটারে চেক হয় না। তো আমি সেম ভ্যালু একটা পিএফ এই জায়গায় লাগাবো। তো আমার যদি পিএফের একটু 19-20 হয়ে থাকে, যেখানে 574 জায়গায় আপনি 580, 90 একটু ভ্যালু 19-20 হলে কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা 400 ভোল্ট, সেখানে 400 ভোল্টই ইউজ করবেন, চেষ্টা করবেন সেম ভ্যালুটা হওয়ার জন্য। তো আমি এই পিএফটি ইনস্টল করব এবং এটাকে আমি নিজের মতো সোল্ডারিং করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে শর্ট না হয়ে থাকে, এগুলো একটু নজর দেবেন। তো আমার কাজ কমপ্লিট। তো এবার কি করব না, তোমাদেরকে যে ভোল্টেজগুলো সেগুলো চেক করব। তো আমি ভোল্টেজ অলরেডি দেখতেই পাচ্ছি 114, 15 ভোল্টেজ 14, মানে ভোল্টেজগুলো ঠিকই আছে। এখানেও 183, এটাও ঠিক আছে, মানে অল ভোল্টেজই ওকে। তাহলে আমরা এবার কি করে বুঝবো এটা ঠিক হয়েছে কিনা? কারণ আমাদের আর কিচ্ছু দেখা দরকার নেই, সমস্ত ভোল্টেজ যখন ওকে, তো আগে একবার সামনের দিকে গিয়ে দেখব। তো এটা আমি সমস্ত কিছু লাগিয়ে নেই। ভিডিও কিন্তু অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না, আর ভিডিও যদি লাইক না করবেন তাহলে আমার মনে কোনো উৎসাহ জাগবেন না, আমাকেও ভিডিও দিতে ইচ্ছে হয়তো হবে না। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এরপরে টিভি, এলসিডি সমস্ত A to Z আপনাদেরকে আমি প্রত্যেকটা টিপস দেব, শেখাবো। আপনারা এই লাইন থেকে কেউ বাদ যাবেন না। তবে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ওইটাও অন করে রাখবেন। যদি পারেন তো ভিডিওটি শেয়ারও করবেন। তো আমার লাগানো কমপ্লিট, দেখি প্রবলেমটি সলভ হয়েছে কিনা। তো আমি ওনার পাশের ঘরে লাগিয়ে দেখাবো, কারণ আপনারা জানবেন না হয়তো। এটা আমার কাস্টমারের টিভি, উনি ওনার শরীর অসুস্থ থাকার কারণে উনি টিভিটি আমার কাছে নিয়ে আসতে পারেননি, সেই জন্য উনি আমাকে ডেকেছেন। তো ওরই বাড়িতে আমি টিভিটি রেডি করেছি। তো দেখুন সমস্ত ছবিও চলে এসেছে। এবার ওর যে এভি মোড, এটাকে আমি চালু করে ওই পাশের রুমে ভিডিও জ্যাক ম্যাক সব কিছু লাগিয়ে আপনাকে দেখাবো। দেখুন এভি এসেছে, তো আপনারা একটু ওয়েট করুন। সমস্ত কিছু তো ওকে দেখাচ্ছে, তো একবার চেক করি, চলুন দেখে আসি। দেখুন ভিডিও, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছি কিনা আমি বুঝতে পারছি না, তবে সাউন্ডটা একটু কমিয়ে রেখেছি কপি ক্লেমের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।